far away, amidst the vast expanse of turquoise blue water and white sandy beaches. The pristine beaches, untouched by human madness, with varied colorful vibes throughout the day, enriches our soul. Where everything, the air, the land, the trees and the water with the creatures inside feels so much like our own, and we couldn't stop becoming one of them. Do you remember it? Yes, I do. It was Lakshadweep. We both missed that, yeah? Yeah. So let's go. গুড মর্নিং। এখন আমরা আছি প্লেনে। ভোর 5টার বাড়ি থেকে বেরিয়েছি আর এখানে পৌঁছেছি 6:30। আমাদের ফ্লাইট হচ্ছে 8টায়। তো এখানেই আমরা এয়ারপোর্টে এসে ব্রেকফাস্ট করে নিয়েছি। চেন্নাই থেকে কিছু একটু খেয়ে নেবো, সেখান থেকে আবার কোচির ফ্লাইট ধরবো। আর আমি খুব এক্সাইটেড এই ট্যুরটা নিয়ে। চেন্নাইতে তো এখন বাজে মোটামুটি 11টা, আর এই মাত্রই আমরা চেন্নাইতে ল্যান্ড করলাম। তো এখান থেকে আবার অন্য ফ্লাইটে আমরা কোচি যাব। এখানে মোটামুটি অলমোস্ট ওই 2 আওয়ার্স মতো লেওভার আছে, তার জন্য আমরা এয়ারপোর্টের মধ্যে এসে এখন ওয়েট করছি। আর একেবারে কোচিতে গিয়ে আমরা লাঞ্চ করব। বেশ ভালোই লাগছে এয়ারপোর্টটা ঘুরে দেখতে, খুব সুন্দর। তো এই হচ্ছে আজকের প্ল্যান। আমরা এই সবে কোচিতে পৌঁছালাম, এখন লাগেজ নেওয়ার জন্য যাচ্ছি। তো লাগেজ নিয়ে তাড়াতাড়ি হোটেলে যাব, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে। এয়ারপোর্ট থেকে প্রিপেড ট্যাক্সি নিলে মিনিমাম মানে 18 কিলোমিটারের যে ভাড়া সেটা তোমাকে দিতেই হবে, তুমি যে কয় কিলোমিটারই যাও না কেন। আর মানে পার কিলোমিটার এখানে মোটামুটি 30 টাকা করে পড়বে। তা যেহেতু 18 কিলোমিটারের ভাড়াটা দিতেই হবে, তার জন্য আমরা প্রিপেড ট্যাক্সি নিলাম না। তার জন্য আমরা ওই মানে হোটেলের গাড়িই বলেছি। তো দেখি কত কি লাগে। এখন হচ্ছে যাচ্ছি ওপরে, আমাদের 2nd ফ্লোরে রুম দিয়েছে। দেখো দেওয়ালের থিমটা হচ্ছে আমাদের রুম। এই হচ্ছে আমাদের রুম। রুমটা বেশি বড় নয়, ছোটোর মধ্যেই নিয়েছি আমরা ইচ্ছে করে। রুমটা ছোট বাট নাইসলি ডেকোরেটেড অ্যান্ড নিট অ্যান্ড ক্লিন, তো ভালোই লাগছে। এখন বাজে 2:40। তো আমরা রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার লাঞ্চ করব। আর লাঞ্চের জন্য আমরা এই হোটেলেই রেস্টুরেন্টেই খাবার অর্ডার করেছি। তো খাবার চলে এসছে, এখন আমরা খেয়ে আমাদের প্ল্যান আছে খাওয়া দাওয়ার পর এখানে 2টো বিচ আছে কাছাকাছি, তো সেখানেই সন্ধ্যের মধ্যে ঘুরে চলে আসবো বিচ থেকে। এখন বাজে প্রায় 4:30, আমরা বেরিয়ে পড়লাম লাঞ্চ করে টুরে। একটু আগে বেরোনোর ইচ্ছে ছিল 4টে নাগাদ, তো একটু লেট হয়ে গেল। তো আমরা যাবো এখান থেকে চেরাই বিচে। এখান থেকে ওই 40 থেকে 45 মিনিট মতো লাগবে। তো বেরিয়ে পড়েছি। এখানে সানসেটটা হতে যদি একটু টাইম নেবে, তো কোনো অসুবিধা নেই, একটু লেট হলে পরেও। তার জন্য একদম ধীরে সুস্থে নিশ্চিন্তে বেরিয়ে পড়েছি। তাকাও একটি দিকে। ফাইনালি চেরাই বিচে আসতে পেরেছি, চলে এসেছি। কি দারুণ দেখো চারিদিকটা লাগছে। আর এসে সবেমাত্র দাঁড়িয়েছি এখানে, এমন একটা ঢেউ এসে পুরো মানে অর্ধেক পুরো পায়ে ভিজিয়ে দিয়ে চলে।
গেলাম, এখন সানসেট হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এখন আমরা ফিরে যাব, গাড়ির কাছে যাচ্ছি এখন। খুব ভালো লাগলো এখানে, দারুণ। চল। হ্যালো গাইস, গুড মর্নিং। তো আমরা এখন চলে এসেছি এয়ারপোর্টে। এখানে এসে বোর্ডিং পাসটা নিলাম, তারপর ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট করে আমাদের ফ্লাইট হচ্ছে 11:40-এ। এখন আমরা যাচ্ছি হচ্ছে 8 নম্বরের দিকে, গেটের দিকে। তো এখন বাজে হলো 11:10। আমাদের ফ্লাইট হচ্ছে 11:55-তে। আমরা এখন এয়ারপোর্টে, কোচি এয়ারপোর্টে ওয়েট করছি। আর এখান থেকে মানে কোচি থেকে লাক্ষাদ্বীপ যাওয়ার একটাই ফ্লাইট, এয়ার ইন্ডিয়া, 11:55-তে। সো যারা লাক্ষাদ্বীপ যেতে চায় ইন্ডিয়া থেকে, তাদের এখান থেকে এসে এই ফ্লাইটটাই ধরতে হবে। আমরা যেহেতু কলকাতা থেকে এসেছি, তাই এখানে 11:55-এর আগে এসে পৌঁছানোটা পসিবল নয়, তাই আমরা আগের দিন এসে এখানে থেকেছি। তো ফাইনালি আমরা ফ্লাইটে উঠে পড়েছি, আর লাক্ষাদ্বীপ পৌঁছাতে মাত্র 1 ঘন্টা বাকি। এক্সাইটেড। আর ফ্লাইটটা খুবই ছোট, কারণ আর প্যাসেঞ্জারও কম। ওয়েলকাম টু লাক্ষাদ্বীপ। সো এখন 1টা বাজে, আমরা আগাদিতে ল্যান্ড করেছি। আর এখন হচ্ছে বোটে করে বাঙ্গারামে যাব, মানে যেখানে আমরা থাকবো বাঙ্গারামে যাব। তো সেদিকেই যাচ্ছি, বোটের দিকেই যাচ্ছি। তো সব থেকে আমার এক্সাইটমেন্ট যেটার উপর ছিল সেটা হচ্ছে টার্কোয়াইজ ব্লু ওয়াটার। সমুদ্রের জল দেখেছি, বাট টার্কোয়াইজ ব্লু ওয়াটার ফার্স্ট টাইম দেখছি। আমরা এখন আছি এয়ারপোর্ট এরিয়াতে, আগাতিতে। তো বোটের জন্য অপেক্ষা করছি। আর পেছনেই দেখো একদম টার্কোয়াইজ ব্লু ওয়াটার, যেটা দেখার আমার মানে অপেক্ষা ছিল। আগাতিটা হচ্ছে একটা ইনহ্যাবিটেড আইল্যান্ড। এখানে স্কুল, হসপিটাল, পঞ্চায়েত সবই আছে। আগাতিতে নেমে আমরা এয়ারপোর্টে গেলাম। আমাদের একটা টোকেন দিয়ে বসতে বলা হলো। বেসিক্যালি এখানকার নিয়ম হচ্ছে, আপনারা যে আইল্যান্ডে যাবেন সেখানকার একজন রিপ্রেজেন্টেটিভ আপনাদের জন্য ওয়েট করবে। সিরিয়াল অনুযায়ী আমাদের ডকুমেন্টস চেক হলো। এরপর আমরা লাগেজ নিয়ে ওদের অ্যারেঞ্জ করা গাড়িতেই জেটি অবধি গেলাম। আমরা এখন আছি জেটিতে, আর এখান থেকে আমাদের বাঙ্গারাম আইল্যান্ডে পৌঁছতে প্রায় 1.5 ঘন্টা মতো বা 1 ঘন্টা 15 মিনিট মতো টাইম লাগবে। একটা স্পিড বোটে চেপে আমরা আগাতি থেকে বাঙ্গারামের দিকে রওনা দিলাম। এই 1.5 ঘন্টায় আমরা জলের কালারটাকে বেশ ভালোভাবে এক্সপিরিয়েন্স করলাম। কি সুন্দর করে জলের কালার চেঞ্জ হতে লাগলো। আগাতি থেকে যখন বোট ছেড়েছিল তখন জলের কালার ছিল সি গ্রিন। বিচ থেকে যতই গভীরের দিকে যেতে লাগলাম, কালারটা ততই ডিপ ব্লু হতে লাগলো। গভীর জলে এসে সৌভাগ্যক্রমে একদল ডলফিনের দেখা পেলাম, আর তার কিছুক্ষণ পর কতগুলো ফ্লাইং ফিশ। বোট যতই বাঙ্গারাম আইল্যান্ডের দিকে এগোতে লাগলো, জল ততই শ্যালো হতে লাগলো। এখানে জল এতটাই ক্লিয়ার যে বোট থেকে আমরা সমুদ্র তল দেখতে পাচ্ছিলাম, সাথে কোরাল আর রং বেরঙের মাছ আর টার্টেলও। এভাবেই কিছুক্ষণের মধ্যে আমরা বাঙ্গারাম আইল্যান্ডে এসে পৌঁছলাম। তো এখন বাজে 3:15, আমরা এইমাত্র বাঙ্গারামে পৌঁছলাম, রুমের দিকে যাব। তারপর
সম্ভব নয়, তাই আমরা আগের দিন এসে এখানে স্টে করেছি। তো এই জন্য বলবো